ব্যাক টু মাই চ্যানেল হাংরি বার্ড। তো আজকে আমি চলে এসেছি ফ্রেন্ডস অফ ফোতে। তোমরা একটুকে দেখলে আমি ঢুকছিলাম। তো একটা কথা বলে দিই, তো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে আমি 7টা কন্টিনেন্টে বিভিন্ন রকমের ফুড ট্রাই করবো এবং সেটা নিয়ে রিভিউ করব। তো আমি যেটা ফার্স্ট চুজ করেছি সেটা ছিল থাই ফুড। তো অনেক গবেষণা করে জানতে পারলাম যে এই রেস্টুরেন্টে সেটা অথেন্টিক থাই ফুড ওরা সার্ভ করে। নট অনলি থাই, জাপানিজ, চাইনিজ, ইন্দোনেশিয়ান সব রকমেরই ওরা করে। তো যাই হোক, অনেকে আমাকে রিকমেন্ড করেছিল ফেসবুকে এই জায়গাটা, বিকজ আমি জিজ্ঞেস করেছিলাম যে কোথায় যেতে পারি থাই ফুডের জন্য। তো অনেকেই এই জায়গাটা রিকমেন্ড করে, তো সেটার জন্য আমি এখানে চলে এসেছি আজকে। তো চলো আস্তে আস্তে এমবিয়েন্সটা দেখে নিই, আর কী কী ফুড অর্ডার করছি, কী কী খাচ্ছি, কোনটা কোনটা অথেন্টিক থাই ফুড, সব কিছু জানার জন্য সাথে থেকো, দেখতে থেকো। চলো ওদের একটু মেনুটা দেখে নিই। তো ওরে বাবা, রীতিমতো এটা একটা 3-4 পাতার বই। তো যাই হোক, ওদের মোটামুটি সবই আছে, স্যুপ, অ্যাপেটাইজার, মেইন কোর্স, ডেজার্ট সবই অ্যাভেলেবেল। বাট হ্যাঁ, ডেজার্টের মধ্যে আমি যেটা দেখলাম সেটাতে কোনো অথেন্টিক কোনো ডিশ পাবে না, বাট নর্মাল বাকি সব কিছুতে স্যালাড অ্যান্ড মেইন কোর্স, অ্যাপেটাইজার সবেতেই কিন্তু তোমরা অথেন্টিক জিনিসপত্র পাবে। তোমরা এখানে লাল লাল সাইন দেখতে পাচ্ছ, একটা করে লঙ্কার সাইন প্রত্যেকটার কয়েকটার পাশে বেসিক্যালি। তো ওগুলো হচ্ছে মানে জাস্ট ইন্ডিকেশন যে এগুলো কিন্তু প্রচণ্ড ঝাল হবে। আর তোমরা পাশে দেখতে পাচ্ছ চায়না, ভিয়েতনাম, তারপরে থাইল্যান্ড লেখা। তো দ্যাট মিনস ওটা হচ্ছে কি ওই দেশের মানে অথেন্টিক ডিশ। অলসো দেখো এখানে ওরা মানে লিখে দিয়েছে যে লাল মিন্স স্পাইসি। আর একটা জিনিস, সরি ভুল বললাম, যেগুলোর পাশে থাইল্যান্ড, চায়না সব লেখা, ওটা হচ্ছে কি ডিশ ফ্রম দেয়ার প্লেস। বাট পাশে দেখো একটা গোল করে সাইন আছে চিকেন সতেটার পাশে। তো ওই গোল সাইনটা মিনস ওটা হচ্ছে কি অথেন্টিক ডিশ ফ্রম দ্যাট প্লেস। আর এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের ভ্যারিয়েন্ট তোমরা ইউজ করতে পারো, চিকেন, মাটন, ল্যাম অথবা সি ফুড এনিথিং। তো সেটা অনুসারে তোমরা যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারো। সো দিস ইজ টম ইয়াম ক্লিয়ার স্যুপ। আই ডোন্ট নো এটার ব্যাপারে আমি কী বলবো, বিকজ আমার মনে হয় এরকম কোনো মানুষ নেই যেটার ব্যাপারে জানে না। এটা হচ্ছে গিয়ে বলতে পারো মোস্ট পপুলার একটা থাই ডিশ। তো নামটা যেরকম বলে ক্লিয়ার স্যুপ, সেরকমই এটা পুরো পাতলা জলের মতো স্বচ্ছ বলতে পারো। কিন্তু তুমি জাস্ট লুকসে যেও না, খেতে কিন্তু এটা দারুণ। তো এটা হচ্ছে বেসিক্যালি একটু ঝালের দিকেই পড়ে, মানে এটা অ্যাকচুয়ালি একটা স্পাইসি থাই স্যুপ। তো তোমরা যদি ঝাল না খেতে পারো কখনোই এটা কিন্তু খেও না, জাস্ট পাগল হয়ে যাবে। আমার মতো ঝাল প্রেমীদের জন্য এটা হচ্ছে গিয়ে বেস্ট অপশন, জাস্ট অসাম। একটু একটু টক ফ্লেভারও আছে, কিন্তু ঝালটাই বেশি মুখে লাগে এটাতে। আর এটারও বিভিন্ন রকম ভ্যারিয়েন্ট তোমরা ট্রাই করতে পারো। লাইক তোমরা যদি কমপ্লিটলি ভেজিটেরিয়ান হও তাহলে অবশ্যই ট্রাই ইট উইথ মাশরুম, দারুণ লাগে। আর এছাড়া বিভিন্ন রকম সি ফুড দিয়ে কিংবা নর্মাল শুধু চিকেন দিয়ে বা চিকেন, মাটন, মিক্স যে কোনোভাবেই তোমরা এটা খেতে পারো। বাট এটা কিন্তু জাস্ট দুর্দান্ত, ইটস আ মাস্ট ট্রাই। চলো ট্রাই করি টম ইয়াম ক্লিয়ার স্যুপ। দারুণ, একটু টক টক ফ্লেভার আছে, মিষ্টি আছে, ঝাল আছে। তো এটাই ওদের স্পেসিফিকেশান, মানে 3-4 রকমের মানে টেস্ট একসাথে থাকবে, টক, মিষ্টি, ঝাল সব একসাথে মেশানো। বাট অসম, আমি আগে এরকম কোনো স্যুপ খাইনি, রিয়েলি নাইস। সো দিস ইজ চিকেন সতে অ্যান্ড অ্যানাদার পপুলার ডিশ ইন থাইল্যান্ড। তো এটা যেটা বেস্ট পার্ট সেটা হচ্ছে গিয়ে সসটা, যেটাকে বলে চাঙ্কি পিনাট সস। তো সেটা দিয়ে সার্ভ করা হয়, দুর্দান্ত খেতে এবং ভীষণ ঝাল। আমার মতো ঝাল প্রেমীদের জন্য কিন্তু এটা একটা মাস্ট ট্রাই। চলো ট্রাই করা যাক চিকেন সতে। দুর্দান্ত খেতে। জানি না ওরা কীভাবে যে সসটা মাখিয়ে এটা করেছে, আই ডোন্ট নো সেটা কীভাবে তৈরি করেছে, বাট অন্যরকম টেস্ট। আমি আজ পর্যন্ত এরকম কাবাব টাইপের কিছু খাইনি। ভীষণই নরম চিকেনটা, কোনো রকম শক্ত ভাব নেই, কাবাব তাও। জাস্ট অসাধারণ। এদের প্রেজেন্টেশনগুলো কিন্তু খুব সুন্দর, আই মাস্ট সে। তো
এটা একটা নর্মাল মোহিতো আমি নিয়েছিলাম। তো ভালো ভালো খাবারের সাথে ড্রিঙ্ক না হলে চলে না। তো ওদের এখানে এমনি নর্মাল অ্যালকোহল অ্যাভেলেবেল, কিন্তু আজকে ভালো লাগছিলো না অ্যালকোহল নিতে, তো সেজন্য একটা নর্মাল পাতি মকটেল যেটা মোহিতো হয় ওরকম একটা ট্রাই করলাম। তো চলো খেয়ে দেখি কীরকম বানিয়েছে এটা। রিফ্রেশিং, কিন্তু মিষ্টিটা একটু বেশি দিয়ে দিয়েছে, বাট আই থিঙ্ক সেটা ম্যানেজেবল। আমরা যদি আগে থেকে বলে দিই যে মিষ্টিটা কম দিতে তাহলে হয়তো কম দেবে, বাট এমনি টেস্ট ওয়াইজ খারাপ না। এটা হলো প্যাড থাই নুডলস। এটাও হচ্ছে কি একটা মোস্ট পপুলার অ্যান্ড অথেন্টিক ডিশের মধ্যে পড়ে থাইল্যান্ডের। তো এটা দেখতে পাচ্ছ, এটা একটু ফ্ল্যাট টাইপের নুডল। আমরা জেনারেলি যে নুডলটা খাই গোল গোল সেরকম কিন্তু নয়, এটা কমপ্লিটলি ফ্ল্যাট। এবং টেস্ট ওয়াইজ যদি তোমরা বলো তাহলে একটু থাকবে সুইট ফ্লেভারটা একটু বেশি থাকে, লিটল বিট টকও থাকে, অল্প ঝালও থাকে, কিন্তু সুইট ফ্লেভারটাই বেশি আসে এটার থেকে। আর অবশ্যই এটার মধ্যে কিন্তু ক্রাশড পিনাট মাস্ট। তো এটাই হচ্ছে গিয়ে মানে এর মেইন ইনগ্রিডিয়েন্টস তোমরা বলতে পারো। বাট খেতে খারাপ না। যারা মিষ্টি খেতে বেশি ভালোবাসে, মানে সুইট টুথ যাদের বলে আছে, তারা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো, এটা দারুণ। তো এটা হচ্ছে থাই গ্রিন কারি, তোমার থাইল্যান্ডের ওয়ান অফ দ্য মোস্ট ফেভারেট এবং পপুলার অ্যান্ড অথেন্টিক ডিশ তোমরা বলতে পারো। তো নামটা যেরকম ইমপ্লাই করে, এটা গ্রিন কারি। তো এটা হ্যাঁ গ্রিন চিলিস দিয়েই বানানো হয়, বাট চিলিসটা একটু ডিফারেন্ট হয়। চিলিসটা হবে কমপ্লিটলি ফ্রেশ এবং রাইপ, বাট গ্রিন চিলি। আর সাথে অবশ্যই থাকবে একটু কারি পেস্ট আর কোকোনাট মিল্ক। তো এটাই মেইনলি এর মেইন ইনগ্রিডিয়েন্টস বলতে পারো, বাট ইটস টু টেস্ট। তো এবার ট্রাই করা যাক থাই গ্রিন কারি। তো তোমরা এই থাই গ্রিন কারিটা যে কোনো ভ্যারিয়েন্টের মধ্যে নিতে পারো, এটা ফিশ দিয়েও করতে পারো, চিকেন, মাটন, এনিথিং। তো আমরা প্রেফার করেছিলাম চিকেনটা। তো চলো খেয়ে দেখি কীরকম। ফার্স্টে শুধু কারিটা খেয়ে দেখি, তারপরে রাইস দিয়ে খাবো। আচ্ছা, রাইসটা সাথে দেবে, এর সাথে মানে যে কোনো থাই গ্রিন কারি নিলে তার সাথে রাইসটা কিন্তু কমপ্লিমেন্টারি থাকবে। পিওরলি একটা কোকোনাট বেসড ডিশ বলতে পারো, পুরো কোকোনাটের ফ্লেভার আসছে, নট ব্যাড। Again a thumbs up, really liking it. মনে হচ্ছে আমাকে থাইল্যান্ড চলে যেতে হবে সিরিয়াসলি। মানে প্রত্যেকটা ডিশে আমার এত ভালো লাগছে, আই ডোন্ট নো ওয়াই, বাট নাইস। এবার আমরা ট্রাই করব ফাট থাই নুডল। এটা ওদের মেনলি ওরা স্ট্রিট ফুড হিসেবে খায়, বাট এটা যেহেতু অথেন্টিক ডিশ ছিল তাই আমিও একটু ট্রাই করলাম। তো খেয়ে দেখি চলো কেমন। এক্স্যাক্টলি আমরা যেমন ফ্রাইড নুডলস খাই সেরকম কিন্তু নয়, একটু গ্রেভি গোছের খেতে, টক মিষ্টি এইরকম দুটো টেস্ট আমি পাচ্ছি আপাতত। ঝালও আছে, বাট টক মিষ্টিটা ইকুয়ালি স্প্রেড করা। এটা আমরা একটা জাস্ট এমনি নর্মাল চিকেনের উপর নিয়েছিলাম। তো এটা এখানেও তোমরা যে কোনো রকম কাস্টমাইজ করতে পারো, লাইক সি ফুড বা ল্যাম্ব বা যা খুশি, মানে প্রন, শুধু প্রন দিয়ে বা মিক্স যা খুশি করতে পারো। বাট আমরা চিকেনের উপর নিয়েছিলাম। এগেন খেতে খুব একটা খারাপ না, বাট যেহেতু ঝালের ভাগটা কম, মিষ্টির ভাগটা বেশি, তাই এতগুলো ডিশের মধ্যে এটা আমার সবথেকে খারাপ লেগেছে। মানে নট ব্যাড, আমি বাকিদের তুলনায় বলছি, বাট এমনি ফাইন। যারা একদম ঝাল খেতে পারো না তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট, মিষ্টি মিষ্টি ফ্লেভারটার জন্য। অনেক দিন প্র্যাকটিস নেই, স্টিল একটু কেত আর কি। Being weird, but I really don't love reading, but this place was so attractive, I just couldn't resist myself. Today's bill, really এত কিছু খাওয়ার পর I was expecting কে at least 4000 cross করবে, but I am really surprised. তো এবার চলে যাবার পালা। সত্যি যে দিনটা খুব ভালো কাটলো, মানে প্রত্যেকটা খাবার আমার খুবই ভালো লেগেছে। মানে এরকম ফার্স্ট টাইম হলো যে কোনো রেস্টুরেন্টের প্রত্যেকটা ডিশ ভালো লাগলো। তো ডেফিনেটলি আই উইল রেকমেন্ড দিস প্লেস টু এভরিওয়ান। প্লিজ ডু কাম অ্যান্ড ভিজিট অ্যান্ড ট্রাই সামথিং, বিকজ ওরা বিভিন্ন জায়গার বিভিন্ন টাইপের খাবার রাখে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনেক অনেক শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর সুস্থ থেকো, ভালো থেকো। যা গরম পড়েছে, সুতরাং খুব ভালো করে নিজের খেয়াল রেখো।